এটা হচ্ছে DDR3 1600 মেগাহার্টজ এর কিং ফাস্টের কি চমৎকার ব্র্যান্ডের RAM 8GB। মাদারবোর্ডটা থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ H81 অ্যাটলাসের একেবারে ইনটেক। RAM থাকবে গেমিং RAM যেটা TXUI ব্র্যান্ডের DDR4 সিরিজের। 3টা 8GB কুলার, 3টা 8GB কুলার। হ্যাঁ, নিচে দুইটা থাকবে, পিছনে কিন্তু একটা আছে, একটু যদি নিচে করে দেখান যায়, পিছনে একটা 8GB কুলার আছে। দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আর এটা কিন্তু দুই পাশেই টেম্পার চার্জ। এটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক আছে। হ্যাঁ, ঢাকার মধ্যে কিন্তু যদি আপনি ব্যস্ততায় বেরোতে না পারেন, আমরা 3 ঘন্টা সময় দিবেন, অর্ডার করবেন, 3 ঘন্টার মধ্যে আমরা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। একদম আমাদের টিম সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবে। যারা বাজেটের মধ্যে গেমিং সেটআপ নিতে চাচ্ছেন, আজকে চলে আসলাম সিএসএম টেকনোলজি বিজিতে। মাথা নষ্ট করা আগুন অফার থাকবে আজকে। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আজকে ফাটাফাটি সেটআপ থাকবে। ভাই আজকে সর্বনিম্ন কত টাকায় প্যাকেজ দিচ্ছেন? আজকে 13,500 টাকায় সম্পূর্ণ রেডি পিসি থাকবে ইনশাআল্লাহ। শুধু ঈদ অফার, ঈদ অফার ঈদের জন্য। আচ্ছা আচ্ছা, আজকে দেখছি সবগুলা লাইটিং সেটআপ রাখছেন ভাই, আগুন জ্বালায় রাখছেন, ঘটনা আজকে কি? একটু আনবক্স করে রেখেছি প্রত্যেকটা প্রোডাক্ট যেন সকলে স্পষ্ট বুঝতে পারে, যেহেতু ঈদের আগে সময় খুব অল্প। আমাদের দোকানটা ইনশাআল্লাহ বুধবার রাত 9টা পর্যন্ত খোলা আছে, অর্থাৎ চাঁদ রাত 9টা পর্যন্ত কিন্তু আপনি চাইলে ঢাকায় এসে আমাদের কাছ থেকে পিসি বিল করতে পারবেন, অথবা মঙ্গলবার পর্যন্ত আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। পিসি গুলা যেভাবে দেখা যাচ্ছে ফুল সেটআপ বাসায় কিন্তু এভাবেই নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকে? আজকে শুরু করবো হচ্ছে আমাদের একটা সম্পূর্ণ হোয়াইট বিল সবসময় থাকে জানেন, অনেকেরই হোয়াইট বিল পছন্দ, তাদের জন্য সম্পূর্ণ রেডি পিসি মাত্র 18,500 টাকা। জি, 18,500 টাকা হলেই কিন্তু আপনি এরকম চমৎকার একটা বর্ডার ছাড়া স্লিম বর্ডারের এই সোনিকের মনিটর দিয়ে হোয়াইট কিবোর্ড মাউস এবং ওভো ব্র্যান্ডের হোয়াইট 8GB গেমিং কেসিং সহ একটা পিসি বিল করবেন মাত্র 18,500 টাকায়। প্রসেসর থাকবে ইন্টেল কোরাই 5-এর একটি প্রসেসর, 4 জেনারেশন, চমৎকার একটি প্রসেসর, যেটা হচ্ছে আপনার 4 কোর থাকবে, 4 থ্রেড থাকবে, 6 MB ক্যাশ হবে। এবং এটাতে কিন্তু আপনারা ফ্রি ফায়ার, পাবজি এই রেঞ্জের গেমগুলো, অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর, মিডিয়াম রেঞ্জের ভিডিও এডিটিংগুলো স্মুথলি করতে পারবেন। ফিল্মোরা হোক, ক্যামটেসিয়া হোক, আফটার এফেক্ট হোক, এই ধরনের সফটওয়্যার দিয়েও কিন্তু এই পিসিটা দিয়ে স্মুথলি ভিডিও এডিট করতে পারবেন। মাত্র এই প্যাকেজটি পড়তেছে 18,500 টাকায়। র্যামটা রেখেছি আমরা 8GB। এটা হচ্ছে DDR3 1600 মেগাহার্টজ এর কিং ফাস্টের একটি চমৎকার ব্র্যান্ডের RAM 8GB। আর এসএসডি থাকবে স্যামসাং ব্র্যান্ডের 256GB, চমৎকার একটা এসএসডি থাকবে। সাথে কিন্তু জনপ্রিয় অ্যাটলাসের ভার্সন 3 সিরিজের H81 একটি মাদারবোর্ড পাবেন। আর আমরা কিন্তু সবসময় ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রেফার করে থাকি, সেটা হচ্ছে টিওয়াল ব্র্যান্ডের 350 ওয়াটের চমৎকার একটা পাওয়ার সাপ্লাই থাকবে। আর কেসটা দেখছেন, চমৎকার একটা কেসিং থাকবে, যেটা হচ্ছে ফ্রন্টে 2টা 8GB কুলার ফ্যান থাকবে, সাইডে টেম্পার চার্জ থাকবে, পিছনে কিন্তু একটা 8GB কুলার ফ্যান আছে, একটু যদি দেখানো সম্ভব হয়, খুব সুন্দর একটা ফ্যান থাকবে। আর এটার সাথে মনিটরটা রেখেছি আমরা, এই মনিটরটা দিবা, এটা একটু আনবক্স করে রেখেছি, খুবই চমৎকার এই মনিটরটাই থাকবে ইনশাল্লাহ। এটার ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে, কারো যদি মনে হয় যে ভাই আমি ফুল সেটআপটা একটু ব্ল্যাক নিব, এটাও পসিবল আমাদের কাছে। ওকে, আর কিবোর্ড মাউস আমাদের কাছে হোয়াইট গেমিং থাকবে, আর যেটা 8GB মাউস কিবোর্ড, এই পাশে কিন্তু ব্ল্যাক আছে, চাইলে এক্সচেঞ্জ করে হোয়াইট ব্ল্যাক দুইটাই নিতে পারবে। এই টোটাল সেট মাত্র 18,500 টাকা। আপনারা চাইলে ঢাকার মধ্যে 3 ঘন্টায় ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ অর্ডার দেন, আমরা 3 ঘন্টার মধ্যে আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবো। পেমেন্টটা বাসা থেকে নিব, শুধু আপনি যে অর্ডারটা কনফার্ম করছেন এই জন্য 1020 টাকা আগে অ্যাডভান্স নিব। আচ্ছা আচ্ছা, যারা ফুল প্রফেশনাল লেভেলে কাজ করবেন, চাচ্ছেন একটি বাঘের বাচ্চা পিসি নেবেন, তাদের জন্য কোরাই 7-এর 7 জেনারেশন, এটা প্রসেসরের রাজা দিয়ে 22 ইঞ্চি বড় ডিসপ্লে। আপনার ডিসপ্লে সাইজটা দেখছেন কত বড়, অনেক বড় ডিসপ্লে কিন্তু। এটা আসলে কোনো 21.5 পোস্ট না, ডাইরেক্ট 22 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই টোটাল সেট আপ মাত্র 27,500 টাকা। 27,500 টাকা, 27,500 টাকা বাজেট হলে কিন্তু এরকম একটা বাঘের বাচ্চা পিসি পাবেন। আচ্ছা, আচ্ছা, কি কি থাকবে? প্রসেসর থাকবে ইন্টেল কোরাই 7, এটাকে আমরা প্রসেসরের রাজা এই জন্য বলি, সাধারণত আপনারা মার্কেটে জানেন 7 জেন একটা প্রসেসর বা কোরাই 7 প্রসেসর 30-এর নিচে নাই। এখন এটা 7-8 হাজার টাকায় চলে আসছে, জেনারেশনটা অনেক নিচে এই জন্য, বাট এটার ধারণ ক্ষমতা, কাজের ক্ষমতা সেম আগেরটাই আছে। আচ্ছা আচ্ছা, প্রসেসর থাকবে ইন্টেল কোরাই 7 জেনারেশন। সাধারণত এগুলো ট্রেতে আসে, আমরা ভিডিওর জন্য একটা বক্স সুন্দর দেখার জন্য এটা রেখেছি। আর এটাও কিন্তু 4 কোর 8 থ্রেড 8 MB ক্যাশে একটা প্রসেসর। আপনারা এই প্রসেসরটাকে রাইজন 5 3400Gর সাথে কম্পেয়ার করতে পারেন, তার থেকেও বেটার। মাদারবোর্ডটা থাকবে একেবারে গিগাসনিকের H110 একটি মাদারবোর্ড থাকবে, কিং ফাস্ট ব্র্যান্ডের 256GB একটি এসএসডি থাকবে সাতা। আর একটি র্যাম থাকবে গেমিং র্যাম, যেটা TXUI ব্র্যান্ডের DDR4 সিরিজের। আর সাথে একটা 200 ওয়াটের কিন্তু একটি ভালো মানে পাওয়ার সাপ্লাই থাকবে, নিউটেকের রিয়েল 200 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি থাকে। আর কেসিংটা খুব সুন্দর একটা কেসিং থাকবে। এটা ওপর 2টা ফ্যান, সামনে 2টা ফ্যান থাকবে, আর সাইডে একটা, পিছনে একটা ফ্যান থাকবে, সাইডে কিন্তু টেম্পার চার্জ আছে। আর মনিটরটা দেখছেন স্টার সনিকের চমৎকার একটা মনিটর, যেটা খুবই সুন্দর, সাথে কিন্তু গেমিং মাউস কিবোর্ড থাকবে ব্ল্যাক। এই টোটাল সেট মাত্র 27,500 টাকা ইনশাআল্লাহ, ফুল রেডি প্যাকেজ। ফুল রেডি প্যাকেজ।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের জনপ্রিয় প্যাকেজ মাত্র 16,500 টাকা, ফুল সেটআপ এটাও এভরিথিং ফুল কমপ্লিট। আজকে কিন্তু আমরা ফুল সেটআপ, আজকে আসলে কোনো পিসি রাখি নাই, টোটাল সেট রেখেছি মানে বাসায় যাবেন জাস্ট প্লাগ ইন পেলে ইনশাল্লাহ। আচ্ছা, এই প্যাকেজটি মাত্র 16,500 টাকায়। কি কি থাকবে? পৌঁছা থাকবে ইন্টেল কোর i5 এর 4 জেনারেশন একটি প্যাকেজ, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু মাদারবোর্ড ভার্সন 3H81 ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড। আপনি যদি এখানে আসেন, আনবক্স আপনার সামনে করব। আপনি যদি অনলাইনে নেন, ভিডিও কল আপনাকে দেখায় কাইটা এরপর রেডি করবেন। ওকে, তারপরে হচ্ছে এটার সাথে আমরা র্যামটা রেখেছি একটু গেমিং র্যাম, একটু ডিফারেন্ট করেছি, দেখছেন র্যামগুলো। এটা আছে হিটসিং সহ RAM থাকবে, গেমিং র্যাম থাকবে 8 GB। দেখেন এটা হচ্ছে কোরশিয়ার, এটা হবে কোরশিয়ার র্যাম। আচ্ছা, এটাও নিতে পারবে, কোরশিয়ারও নিতে পারবে, যার যেটা সহজ হয় বা পছন্দ হয়। আর এটার সাথে হচ্ছে আমরা এসএসডি থাকবে 128 GB, চমৎকার স্যামসাং এর এসএসডি। তাহলে i5 4 জেন প্রসেসর, 81 মাদারবোর্ড, 128 এসএসডি, 8 GB র্যাম। আর এটার সাথে আমরা কেসটা দিয়েছি, দেখেন 3টা 8 GB কুলার, 3টা RGB কুলার, হ্যাঁ নিচে 2টা থাকবে, পিছনে কিন্তু একটা আছে, একটু যদি নিচে করে দেখান যায়, পিছনে একটা 8 GB কুলার আছে, ওই যে দেখা যাচ্ছে হ্যাঁ। আর এটা কিন্তু দুই পাশেই টেম্পার চার্জ, এটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক আছে, হ্যাঁ। এই আমি একটু কেসিংটা সুন্দর করে যদি দেখাই, দেখছেন চমৎকার একটা কেসিং কিন্তু। হ্যাঁ। আচ্ছা, এটার সাথে মনিটরটা আমরা রেখেছি খুব আমাদের জনপ্রিয় একটি মনিটর, সেটা হচ্ছে স্টারএক্স ব্র্যান্ডের। এটা কি 19 ইঞ্চি মনিটর, এটা রাইট? 19 ইঞ্চি মনিটর, যে এখানে আনবক্স করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এটার সাথে মাউস কিবোর্ড থাকবে গেমিং, RGB গেমিং কম্বো থাকবে, মাউস কিবোর্ড। এই যে এটা আনবক্স করা আছে। আচ্ছা, ওকে, চমৎকার কিন্তু। এই সেটটা বলতেছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা। Core i5 4 জেনারেশন, গেমিং 8 GB র্যাম, 128 GB এসএসডি, মাউস কিবোর্ড, কেচিং, পাওয়ার সাপ্লাই, সাথে 19 ইঞ্চি মনিটর আর গেমিং মাউস কিবোর্ড তো সেট থাকবেই। এই টোটাল সেট 16,500 টাকা। ওকে, আচ্ছা, তারপরে প্যাকেজ করেছি মাত্র 13,500 টাকা। 13,500 টাকা, এটাও সম্পূর্ণ রেডি, মানে কোনো কিছু কিনা লাগবে না, বাসায় যাবেন জাস্ট প্লাগ ইন পেলে। প্লাগ এন্ড প্লে। আচ্ছা, এখানে কি কি থাকবে? প্রসেসর থাকবে ইন্টেল কোর i3 3rd জেনারেশন, মাদারবোর্ডটা থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ H81 অ্যাটলাসের একেবারে ইনটেক। আচ্ছা, তারপরে র্যামটা থাকবে হচ্ছে 4 GB র্যাম থাকবে, 128 GB স্যামসাং এর এসএসডি থাকবে। আর এটার সাথে একটা অফিসিয়াল আমরা কেচিং রেখেছি এনজে পাওয়ারের, খুব সুন্দর একটা কেচিং, সাথে একটা অফিসিয়ালি পাওয়ার সাপ্লাই থাকবে। আর মনিটরটা থাকবে এর সাথে চমৎকার স্টারএক্স এর 19 ইঞ্চি মনিটর থাকবে, সাথে কিন্তু মাউস কিবোর্ড থাকবে অফিসিয়াল। এই টোটাল সেট মাত্র 13,500 টাকা। 13,500 টাকা। কারো যদি মনে হয় ভাইয়া যা আছে ঠিক আছে, শুধু কেচিংটা একটু লাইটিং এরকম নেন, অনলি 500 টাকা অ্যাড হবে, মানে কাস্টমাইজ করার সুযোগ আছে, তাহলে 14,000 টাকা হলে এরকম একটা গেমিং কেচিং দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে যারা আর একটু বাজেটের মধ্যে ভালো পিসি যাচ্ছেন, আজকে প্রফেশনাল কাজ প্রফেশনাল লেভেল, এটা হচ্ছে জাতীয় প্রসেসর বলা যায়, Ryzen 5 3400G পিসি বিল। এই টোটাল সেট পড়তেছে মাত্র 37,000 টাকায়। আচ্ছা, কি কি থাকবে? প্রসেসর থাকবে Ryzen 5 3400G, মাদারবোর্ড থাকবে MSI A520, র্যাম থাকবে আপনার একটি 8 GB র্যাম থাকবে, যেটা DDR4 সিরিজের গেমিং একটি র্যাম থাকবে। আর এটা কিন্তু 256 GB NVMe থাকবে, যেহেতু এই মাদারবোর্ডগুলোতে NVMe সাপোর্ট করে, সো 7 থেকে NVMe অনেক স্পিড, রিড এবং রাইট স্পিড। আর মনিটরটা দেখছেন, আমার পছন্দের একটা মনিটর, ট্রেনসোনিক, আপনারা গুগলে সার্চ দিলে বিভিন্ন পেজে পেয়ে যাবেন। এটা কিন্তু ব্র্যান্ডের একটা মনিটর, এটা ব্র্যান্ডের মনিটর এবং এটা ফুল এইচডি কিন্তু, হ্যাঁ ফুল এইচডি এবং 100 হার্জ রেজুলেশন। এই যে এটা হচ্ছে মনিটরটা, ট্রান্সসনিকের আপনি এই মডেলটা সার্চ দিলে এটার প্রাইস, এটার ফিউচার কি কি আছে সব জানতে পারবেন। এরপর আমি বলে দিলাম, এটা হচ্ছে ফুল এইচডি IPS ডিসপ্লে, বর্ডারলেস, কালারটা দেখছেন একবারে ন্যাচারাল একটা কালার দিচ্ছে, ন্যাচারাল এবং নিখুঁত একটা কালার। সাধারণত আনবক্স করি না, আমরা ভিডিওর জন্য করলাম। আর এটার সাথে আমরা স্কাই পাওয়ারের একটা কেসিং দিব, যেটা 3টা RGB কুলার ফ্যান থাকবে, নিচে 2টা থাকবে, পিছনে একটা। আর এটা দুই পাশে কিন্তু টেম্পার গ্লাস, হ্যাঁ। আর মাউস কিবোর্ড গেমিং থাকবে এই টোটাল। আর সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই থাকবে 200 ওয়াটের রিয়েল ওয়াট। এই টোটাল সেটটি পড়তেছে মাত্র 37,000 টাকা। 37,000 টাকা ফুল রেডি সেটআপ আসবে, জাস্ট নিয়ে যাবে। Ryzen 5 3400G। এটা কি থাকবে? আচ্ছা, এটা আমরা এটার সাথে রেখেছি এই মাউস কিবোর্ড কম্বো সেট, অনেকের পছন্দ। আচ্ছা, এটা নিলে জাস্ট 1,000 টাকা অ্যাড করলে হয়ে যাবে। আচ্ছা ভাই, এই যে গেমিং সেটআপের পাশাপাশি অনেকে গেমিং মানে প্যাডগুলো কিনতে চায়, আচ্ছা, তাদের জন্য আমরা কিছু জয়স্টিক রেডি করেছি, কম বাজেটে যারা চাচ্ছেন ডাবল খেলতে। ডাবল দেখা গেলো ঈদের ভিতরে আপনি বসে গেম খেলবেন দুইজনে এক কম্পিউটারে, জাস্ট এটার ভিতরে USB পোর্ট আছে, পোর্টটা একটা কম্পিউটারে দিবেন, দুইজন খেলতে পারবেন। আচ্ছা, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা। 1500 টাকায় গেম হবে উড়াদুরা, এবং দুইজন দুই কন্ট্রোলারে খেলবেন আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের বেশি নাই, আমাদের অল্প কিছু স্টক হয়েছে, অনেকে এগুলো আমাদের থেকে কোয়ান্টিটি নিয়ে যাচ্ছে।
যাদের প্রয়োজন হয় স্টক আছে ইনশাল্লাহ অর্ডার করে দিয়েন। ওকে ওকে। আচ্ছা আজকে যে প্যাকেজগুলো দেখালাম এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায় সেটা কি পসিবল? অবশ্যই পারবে। এগুলো তো আসলে আমি আমার মতো করে দিয়েছি, কাস্টমার চাইলে সে তার বাজেটের সাথে মিলিয়ে আমাদের কাছ থেকে পিসি বিল করতে পারবে। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, জাস্ট আপনি একটু শেয়ার করে দেন কী ধরনের কাজ করবেন অথবা আপনার বাজেট কত টাকা, তাহলে আমরা চেষ্টা করবো মার্কেট থেকে বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইজের সম্বন্ধে একটি ভালো পিসি বিল আপনাকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ ইনশাল্লাহ চাঁদ রাত বুধবার দিন 27 তারিখ 9টা পর্যন্ত খোলা আছে। এর মধ্যে ঢাকার মধ্যে কিন্তু যদি আপনি ব্যস্ততা বেরোতে না পারেন, আমরা 3 ঘন্টা সময় দিবেন, অর্ডার করবেন 3 ঘন্টার মধ্যে আমরা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। একদম আমাদের টিম সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবে। শুধু অর্ডারটা কনফার্মের জন্য আমরা 1020 টাকা বিকাশে নেবেন ইনশাল্লাহ। ওকে, সো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।